আসসালামু আলাইকুম। জয়সলিটিক পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। রাইস কুকার মেরামত করতে হবে কিভাবে, এটা কেন ভাত হয় না, কেন ফ্যান থেকে যায়, কেন ভাত পুড়ে যায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। টোটাল তথ্য দেওয়া হবে, আমাদের সঙ্গে থাকুন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে রাইস কুকার সহজে মেরামত করা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে রাইস কুকারের যে পিছনে যে কভারটা খোলা হচ্ছে, এখানে ফ্যান পড়ার কারণে প্লাস্টিক গলে গেছে। যদি ম্যাগনেটের সমস্যা হয় তাহলে কিন্তু আপনার ভাত অ্যাকুরেট হবে না, ম্যাগনেট পাল্টাতে হবে। অ্যাড্রেস জয়সলিটিক বাগানচারা বাজার, সারসা, যশোর। আমাদের যে যশোর থেকে যশোর ইলেকট্রিকের নাম। যে রাইস কুকারটা যে মেরামত করা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে ম্যাগনেট এবং এই যে পিন, যেটা কারেন্টে এসে যে লাইনটা ঢোকে, আপনার ভাত যে ভালোভাবে হবে আমি কিছু ধারণা দেব, অবশ্যই আমাদের ধারণা শুনবেন। মোবাইল নাম্বার 01718777235, বাংলাদেশ। প্রথম জয়সলিটিক ইউটিউব চ্যানেলে সমস্ত ইলেকট্রিক বিষয়ে ভিডিও তৈরি করা হয়, অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। রাইস কুকারে যে ভাত রান্না করার জন্য আপনি যে চাউল দেবেন, 500 গ্রাম চাউলের সাথে 750 গ্রাম পানি দিবেন। যেহেতু পানির পরিমাণ একটু বেশি দিলে ভাতটা ভালো হবে। যদি পানি কম দেন তাহলে কিন্তু ফ্যান থেকে যাবে কিংবা ভাত পুড়ে যাবে। তার জন্য 500 গ্রাম চাউলে 750 গ্রাম পানি দিতে হবে। ইউটিউব চ্যানেল জয়সলিটিক বাগানচারা বাজার, সারসা, যশোর, বাংলাদেশ। বাংলাদেশে প্রথম জয়সলিটিক ইলেকট্রিক বিষয়ে অনেক ভিডিও তৈরি করে। ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। যত প্রকার ইলেকট্রিক মোটর আছে সব ধরনের মোটরের ফর্মা এবং কানেকশন হয়ে কয়েলটা বাইর হয়, আপনারা ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো কিছু বুঝতে পারবেন। এখানে যে কয়েলটা দেখানো হচ্ছে এটাই কিন্তু মেন যে কয়েল, আর এবং ম্যাগনেট, এই ম্যাগনেটটা কিন্তু পাল্টানো হয়েছে। এই ম্যাগনেটটা যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু আপনার ভাত হবে না, হয়তোবা ভাত পুড়ে যাবে, ফ্যান থেকে যাবে। এই ম্যাগনেট যদি জং পড়ে যায় তাহলে কিন্তু আপনারা ম্যাগনেটটা কোনো ইলেকট্রিশিয়ানের কাছ থেকে সেটা পাল্টে নেবেন। সাবস্ক্রাইব মাই চ্যানেল, প্লিজ বেল বাটন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এখানে যে হাঁড়ি দেওয়া হয়েছে, এটা যে কারেন্টের যে মেন যে প্লাগ দেখতে পাচ্ছেন, এটা খুব সাবধানের সাথে লাগাবেন। অনেক সময় জ্বলে পড়ে গেলে বডি হয়ে যাওয়ার ভয় থাকে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির করব। ধন্যবাদ।